যে কোনো সম্পর্কের মাঝে ফাটল তৈরি করে তৃতীয় ব্যক্তি, কিন্তু তার থেকেও বেশি ভয়ঙ্কর রূপ দেখায় ভালোবাসার মানুষটা। কারণ সেই মানুষটা তৃতীয় ব্যক্তিকে প্রশ্রয় দেয়, আর যার কারণে সম্পর্ক ভাঙতে খুব বেশি একটা সময় লাগে না। একটা কথা সবসময় মনে রাখবেন, একটা রিলেশনশিপে ঠিক ততক্ষণ পর্যন্ত ভালোবাসার বন্ধনে আপনি অটুট থাকবেন যতক্ষণ পর্যন্ত দুজন দুজনের প্রতি গভীর আস্থা এবং বিশ্বাস থাকবে। একটা না অনেকদিন কথা না হলে আপনি বুঝতে পারবেন যে আসলে সে ব্যস্ততার অজুহাতে আপনার থেকে অনেকটা দূরে চলে যাচ্ছে দিনের পর দিন। এমনকি সে কখনোই আপনাকে বুঝতে দিবে না যে সেই মানুষটা আপনার থেকে দূরে সরে যাচ্ছে, কিংবা আপনাকে আগের মতো সে ভালোবাসে না। সে এমন একটা ভাব দেখাবে যেন তার সব কিছু জুড়ে আপনি আছেন, কিন্তু সে অন্য একটা মানুষকে ভালোবাসে, অন্য একটা মানুষকে সময় দেয়। আপনি বুঝতে পারবেন কিন্তু প্রশ্ন করতে পারবেন না। সে আপনার সাথে প্রতারণা করছে, এটা আপনি বুঝতে পারবেন ঠিকই, কিন্তু এটা আপনি প্রকাশ করতে পারবেন না। কারণ প্রকাশ করলে সেই উল্টা সেই মানুষটা আপনাকে ভুল বুঝবে, এমন একটা ভান করবে যেন সব দোষটাই আপনার দোষেই সে আপনাকে ছেড়ে চলে গেছে। আর তাই এইসব মানুষকে পরিপূর্ণভাবে বিশ্বাস করা তো দূরে থাক, সেইবারের মতো ক্ষমা করে দেওয়াটাও কিন্তু বোকামি। কারণ যে মানুষটা আপনার রিলেশনশিপে থাকার সত্ত্বেও ভালোবাসার মর্ম বোঝেনি, সে কখনোই আপনাকে ভালোবাসতে পারবে না এবং সে আপনার যোগ্য নয়। তাকে ক্ষমা করে দেওয়াটাও বুদ্ধিমত্তার কাজ হবে না। কারণ সত্যটা এটা, যে আপনাকে সত্যিকারের অর্থে ভালোবাসবে তার অন্য কারো প্রতি ঝোঁক আসবেই না।